আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে এই ভিডিওতে দেখাবো একটি অ্যালার্ম ক্লক হেবিট মডেল MX701 অ্যালার্ম ক্লক ব্লুটুথ স্পিকার কিভাবে টাইম সেটিং করবেন। হয়তো দেখা গেছে টাইমটি আপনার একটু সমস্যা দিচ্ছে অথবা কমছে বাড়ছে, সময়টা নির্ধারিত নাই। এ কারণে আপনি সমস্যা হচ্ছে যে আপনি কিভাবে টাইমটি সঠিক নিয়ন্ত্রণে রাখবেন, টাইমটি কিভাবে ঠিক করবেন। সহজ পদ্ধতিতে আমরা এর আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি এই বাটনে কোন বাটনে কি কাজ করে। যদি আপনি এই বাটন সম্বন্ধে না জেনে থাকেন তাহলে আমার আগের ভিডিওটি দেখে আসতে পারবেন। এটা একটি ব্লুটুথ স্পিকার বলতে পারেন অথবা অ্যালার্ম ক্লক বলতে পারেন। অ্যালার্মটা খুব জোরে সোরে সাউন্ড হয়। প্রথমে স্লো থেকে ফার্স্টে অনেক স্পিকার সাউন্ড বেশি হয়। এখানে দুটি পোর্ট রয়েছে, একটি ইউএসবি পোর্ট এবং আরেকটি মেমোরি স্লট। দুটি সিস্টেমে কাজ করে। এর আমি আগের ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দিয়েছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন টাইম কিভাবে ঠিক করা যায়। প্রথমে আমার এই বাটনগুলো, যেমন এখানে এই সেট, এই সেট বাটনটা ক্লিক করবেন। সেট বাটনটাতে একবার ক্লিক করে ধরে রাখবেন। সেট বাটনটাতে আমি ধরে রাখলাম। সেট বাটনটাতে ধরে রাখার পর এই ঘন্টার কাঁটাটা আপনারা লাফাবে, মানে উপরে নিচে ভাসবে আর ডববে। এই অবস্থাতে আপনার ঘন্টাটা যদি ঠিক করতে চান, এখানে প্লাস আইকন, এখানে মাইনাস আইকন রয়েছে। দুটি আইকনের মাধ্যমে আপনি প্লাস মাইনাস করতে পারবেন এই ঘন্টাটা। আপনি যদি 16 থেকে 17 মানে প্লাস ক্লিক করার পরে 17 আসছে, মাইনাস ক্লিক করার পরে মাইনাস আসছে। তবে আরেকটি কথা না বললেই নয়, এটা কিন্তু কোনো AM এবং PM শো করবে না। সরাসরি আপনার ঘড়িতে 24টা বাজবে। অতএব আমার এই 24টার অনুপাতে কিন্তু ঘড়িটা ঠিক করতে হবে। তাহলে আমি এই মিনিটটা ঠিক করব। যেহেতু আমার ঘন্টা ঠিক আছে, আমার মিনিটের সমস্যা। মিনিটটা ঠিক করাতে হবে। তাই আমি মিনিটটা ঠিক করার জন্য, ঘন্টাটা তো এখানে লাফাচ্ছে দেখাই যাচ্ছে। আমি মিনিটটা ঠিক করার জন্য এই সেট বাটনে ধরে রাখবো, চেপে ধরে রাখবো। আমি সেট বাটনে চেপে ধরে রাখলাম। সেট বাটনে একবার চেপ দিয়ে ধরে রাখলে এরপরে আরেকটা ধরে রাখতে হবে না, আর একবার চাপ দিলে এই ঘন্টার মিনিটের স্ক্রিনটা আসবে। মিনিটের স্ক্রিনটা আসলে এখানে প্লাস এবং মাইনাস বাটন রয়েছে। এই প্লাস মাইনাস বাটন দিয়ে আপনি আপ ডাউন করতে পারবেন। এখন আমার এই মিনিট আছে 48 মিনিট। 48 মিনিট আমি যদি প্লাস করতে যাই তাহলে এক এক করে অনেক সময়ের প্রয়োজন। আমি প্লাস না করে মাইনাস করে খুব সহজে আমি নিয়ে আসব 46। খুব সহজভাবে এটা টাইমটা সেটিং করতে পারবেন। আমি 46-এ দিয়ে ফিক্সড করে রাখলাম এবং সেট বাটনটা একবার চাপ দিয়ে ধরে রাখলাম। বাস, ওকে, আমার 15টা 46 বেজে গেছে, মানে 3টা 46 হলো। এখন আপনি যদি চান যে ডেট কিভাবে ঠিক করবেন, এটাতে কোনো নাই, AM নাই এবং কোনো দিন তারিখও নাই, অর্থাৎ ডেট নেই। শুধু এখানে অ্যালার্ম ঘড়ি, এখানে লেখাই আছে এটা অ্যালার্ম ক্লক অ্যান্ড ব্লুটুথ স্পিকার। অ্যালার্ম ক্লক অ্যান্ড ব্লুটুথ স্পিকার মডেল MX701। পাওয়ার মানে যে ভোল্টেজটা দিয়ে চলবে সেটা হচ্ছে 5 ভোল্ট, 1 এম্পিয়ার একটা ব্যাটারি রয়েছে, 5 ওয়াটের একটা ব্যাটারি রয়েছে। আর ব্যাটারির মান আছে 3.7 ভোল্ট, 2200 mAhর। মানে এটার চার্জ মোটামুটি একদিন অথবা তার চেয়ে একটু বেশি থাকে। তবে এখানে ইউএসবি পোর্ট রয়েছে। এখন আপনি যে কোনো একটি মোবাইল চার্জার দিয়ে আপনি সবসময় চার্জ দিয়ে রাখতে পারবেন। আর যদি কম্পিউটার অথবা টিভির মাধ্যমে চালান তাহলে তো অলরেডি সবসময় চার্জ হতেই থাকবে। যদি ব্লুটুথ স্পিকারের মাধ্যমে চালাতে চান তাহলে অলরেডি সবসময় চার্জ দিয়েই রাখতে হবে। তো আজকে ছিল এ পর্যন্তই। কীভাবে টাইম সেটিং করবেন তা দেখিয়ে দিলাম। যদি একটুও উপকার আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।